তুরস্কের এলবিস্তান শহরের বাসিন্দা ৪৩ বছর বয়সী তুরাবি ভয়াবহ ভূমিকম্পে নিজে প্রাণে বেঁচে গেলেও হারিয়েছেন পরিবারের সদস্য সহ ১৫ স্বজনকে, যাদের অনেকেরই মরদেহ এখন পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি। ভূমিকম্পের সময় এই বিড়ালটি আমার সঙ্গে ছিল। উদ্ধারকর্মীরা ওকে খুঁজে বের করায় এই মুহূর্তে ও আমার একমাত্র সঙ্গী। ভূমিকম্পে পরিবারের প্রায় সবাইকে হারিয়েছি আমি। একই শহরের আরেক বাসিন্দা ৫৭ বছর বয়সী আলী ইলদিজ ভয়াবহ ভূমিকম্পে হারিয়েছেন পরিবারের প্রায় সব সদস্যকে, সেই সঙ্গে হারিয়েছেন মাথা গোজার ঠাঁইটুকু। সব হারিয়ে নিঃস্ব ইলদিজের চোখে মুখে তাই রাজ্যের অনিশ্চয়তা। জীবন যেন বড্ড নিষ্ঠুর এই মানুষগুলোর কাছে। আমার সব শেষ হয়ে গেছে। প্রিয়জন, বসতভিটা, দোকান সব হারিয়েছি। সব হারিয়ে এ রাস্তায় এসে আশ্রয় নিয়েছি। ভয়াবহ ভূমিকম্পের ৭ দিন পেরিয়ে গেলেও তুরস্কের গোটা দক্ষিণাঞ্চলের পরিস্থিতি অনেকটা এরকমই। কেউ সব হারিয়ে হয়েছেন নিঃস্ব, কেউ রয়েছেন প্রিয়জনের লাশের অপেক্ষায়, কেউ আবার খোলা আকাশের নিচে আশ্রয় নিয়ে চরম অনিশ্চয়তায় পার করছেন এক একটি রাত। এর মধ্যেই প্রয়োজনীয় খাবার আর পানির অভাবে মানবিক বিপর্যয়ের দ্বারপ্রান্তে এক একটি শহর। বাইরে থেকে সহায়তা আসলেও অনেক ক্ষেত্রে সেগুলো পৌঁছাচ্ছে না দুর্গম এলাকায়। এর মধ্যে বাড়তি ভোগান্তি হিসেবে যোগ হয়েছে হাড় কাঁপানো শীত। জাতিসংঘের হিসেব মতে স্মরণকালের ভয়াবহ ভূমিকম্পে যুদ্ধবিধ্বস্ত সিরিয়াতে গৃহহীন হয়েছেন প্রায় ৫৩ লাখ মানুষ। মানবিক বিপর্যয় ঠেকানো না গেলে এই সংখ্যা আরও বাড়বে বলেও আশঙ্কা সংস্থাটির। অন্যদিকে তুরস্ক ও সিরিয়ায় জরুরি খাদ্য সহায়তা প্রয়োজন প্রায় ৯ লাখ মানুষের। বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থাগুলোর পক্ষ থেকে তুরস্কে ত্রাণ সহায়তা অব্যাহত থাকলেও উল্টো চিত্র সিরিয়াতে। খোদ দেশটির সরকারের বিরুদ্ধে সীমান্ত আটকে রেখে ত্রাণ সরবরাহে বাধা দেওয়ার অভিযোগ পশ্চিমা ত্রাণ সংস্থাগুলোর। নিষেধাজ্ঞা তুলে নেয়ার দাবিতে সীমান্ত আটকে রেখে ত্রাণ কার্যক্রমে বাধা দেওয়ার মধ্য দিয়ে আসাদ সরকার দুর্যোগকে নিজ স্বার্থে ব্যবহার করছে বলে অভিযোগ পশ্চিমাদের। এমনকি প্রয়োজনীয় সরঞ্জামের অভাবে উদ্ধার কাজও চলছে ধীর গতিতে। এদিকে ভূমিকম্পের ৭ দিন পরও তুরস্ক ও সিরিয়ায় এখনও অলৌকিকভাবে জীবিত উদ্ধার হচ্ছেন অনেকে। যদিও ধ্বংসস্তূপ সরাতে গিয়ে অনেক স্থানেই আবার মিলছে হাড়গোড়। তুরস্কে উদ্ধার অভিযানে গতি আসলেও সিরিয়ায় এই কার্যক্রম কবে নাগাদ শেষ হবে তা নিয়ে দেখা দিয়েছে সংশয়। সেই সঙ্গে শেষ হয়ে আসছে জীবিত উদ্ধারের আশাও। অন্যয় কর্মকার, সময় সংবাদ।